হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। বন্ধুরা, অনেক দিন পর আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয়বস্তু কীভাবে একটা 4440 ডবল আইসির সেট অ্যাম্পলিফায়ার রিপেয়ার করতে হয়, সাউন্ড প্রবলেম, সেটা তোমাদেরকে আমি দেখাবো। তাহলে বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটাকে দেখো। তোমরা আশা করি বুঝতে পারবে যে কীভাবে একটা সাউন্ড সিস্টেম 4440 অডিও আইসি ডবল আইসি সাউন্ড সিস্টেম রিপেয়ার করতে হয়। তো বন্ধুরা, তার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো আর প্রচুর প্রচুর শেয়ার করো। সাথে বেল নোটিফিকেশানটাকে অন করে দাও, যাতে আমি ভিডিও আপলোড করলেই তোমরা সবার প্রথমে দেখতে পাও। বন্ধুরা, আজকের ভিডিও বেশি বড় হবে না, ছোট ভিডিওর ভিতরেই সুন্দরভাবে কীভাবে রিপেয়ার করতে হয় তার টিপস আমি তোমাদেরকে শেয়ার করব। বন্ধুরা, 4440 এই ডবল আইসির দুই সেকশান, লেফট সেকশান আর রাইট সেকশানে ভিতরে লেফট সেকশান ঠিক আছে, লেফট সেকশানের সাউন্ড ওকে আছে, আর রাইট সেকশানের সাউন্ডের প্রবলেম আছে। এই সাউন্ড প্রবলেমটাকেই আমি আজ রিপেয়ার করে তোমাদেরকে দেখাবো। বন্ধুরা, আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার করি। কাস্টমার যখন এই সেটটা আমার কাছে রিপেয়ার করতে দিয়েছিল, তখন বলেছিল নবেরও সমস্যা হচ্ছে, ভলিউম জোর দিলে সঠিকভাবে ভলিউম জোর হচ্ছে না, ঘ্যার ঘ্যার করে আওয়াজ করছে। তো আমি দেখলাম সাউন্ডের যে দুটো নব আছে ভলিউমের, ওই নব দুটো খারাপ হয়ে গিয়েছে, নব দুটো চেঞ্জ করা, নব দুটো নতুন লাগানো আছে। তো এটাও আমি তোমাদেরকে শেয়ার করলাম। নবের সমস্যা ছিল, নবটাকে চেঞ্জ করে নিয়েছি প্রথমেই। তো বন্ধুরা, লেফট সেকশানের সাউন্ড কোয়ালিটি ওকে আছে, সাউন্ড পুরো ওকে আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই যে লেফট সেকশানের সাউন্ড পুরো ওকে আছে, সাউন্ড সঠিকভাবে বাজছে। এখানে যে আইসি 4440 আইসি আছে, আর এখানেও 4440 আইসি আছে, এটা রাইট সেকশানের। তো এই রাইট সেকশানের সাউন্ড কোয়ালিটির সমস্যা আছে, এই সেকশানটারই সাউন্ড কোয়ালিটির সমস্যা আছে। তো চলো আমরা রাইট সেকশানের সাউন্ড কোয়ালিটি যে সমস্যা আছে, সাউন্ডের যে সমস্যা আছে, সেই সাউন্ডটাকে আমরা রিপেয়ার করব। তো প্রথমে বলে রাখি, যখন রাইট সেকশানের সাউন্ড কোয়ালিটি সাউন্ডের সমস্যা আছে, তো প্রথমে আমরা দেখব আইসিটা প্রচণ্ড পরিমাণে হিট হচ্ছে কি না। আইসি হিট না হলে মনে করতে হবে আইসি সমস্যা অতটা না। তো প্রথমে আইসি হিট আছে কিনা আমরা দেখে নিয়ে তারপরে যত এখানে যে ছোট ছোট যে ক্যাপাসিটারগুলো আছে ওগুলো একবার চেক করে নিতে হবে। ক্যাপাসিটার সচরাচর খারাপ হয় না। রেজিস্ট্যান্স যেগুলো আছে এখানে দেখো ভালো করে, রেজিস্ট্যান্স যেগুলো আছে 1K রেজিস্ট্যান্স আছে, 100 ওহমসের রেজিস্ট্যান্স আছে। রেজিস্ট্যান্সগুলো প্রথমে রেজিস্ট্যান্সগুলোকে চেক করে নিতে হবে। তো আমি রেজিস্ট্যান্সগুলোকে চেক করে নিয়েছি। চেক করে নেওয়ার পরে সুন্দরভাবে আমি চেক করে নেওয়ার পরে দেখলাম রেজিস্ট্যান্স থেকে কোনো সমস্যা নেই, তো আইসি থেকে সমস্যা। তো আইসিটা আমি রিপেয়ার মানে আইসিটাকে ওপেন করে নিয়েছি। ওপেন করে নিয়ে আমি একটা নতুন আইসি আমি লাগিয়ে টেস্ট করব। নতুন আইসি লাগিয়ে টেস্ট করার পরে দেখব আমাদের সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কি না। কারণ এখানে যত রেজিস্ট্যান্স আছে এক এক করে তোমাকে চেক করতে হবে, তোমাদেরকে চেক করতে হবে। এক এক করে চেক করার পরেই তুমি তার সমস্যা সলভ করতে পারবে। কারণ রেজিস্ট্যান্সগুলো থেকেই সমস্যা হয়, এক রেজিস্ট্যান্স থেকে সমস্যা হয়, দুই আইসি থেকে সমস্যা হয়। তো রেজিস্ট্যান্সগুলো আমি সুন্দরভাবে চেক করে নিয়েছি, দেখলাম রেজিস্ট্যান্স থেকে কোনো সমস্যা নেই। আর ক্যাপাসিটার অতটা খারাপ হয় না, ক্যাপাসিটার অতটা সহজে খারাপ হয় না। তো ক্যাপাসিটার ঠিকই আছে। তো আমি আইসিটাকেই চেঞ্জ করে নিয়েছি। আইসিটাকে চেঞ্জ করে নেওয়ার পরে দেখো বন্ধুরা, সাউন্ড কোয়ালিটি ঠিক হয়ে গিয়েছে। তো তোমাদের এখানে শুধু ছোট ছোট কিছু জিনিস তোমাদেরকে লক্ষ্য করতে হবে। যখন এক সাইডের সাউন্ড কোয়ালিটি ওকে আছে, তার মানে তোমাদের ভোল্টেজ টোল্টেজ সব কিছুই ঠিক আছে। তো সেখানে দাঁড়িয়ে তোমাকে বেস ট্রাভেল বোর্ডের সেকশানে দেখতে হবে যে বেস ট্রাভেল বোর্ডের সেকশান ঠিক আছে কি না। বেস ট্রাভেল বোর্ড সেকশান ঠিক থাকলে তোমাদেরকে আইসিটাকে চেঞ্জ করতে হবে, আইসিটাকে চেঞ্জ করে টেস্ট করে দেখতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও বেশি বড় করলাম না, ছোট ভিডিওর ভিতরে তোমাদেরকে টিপস দেওয়ার চেষ্টা করলাম। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিকে লাইক করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, প্রচুর প্রচুর শেয়ার করো বন্ধুদের সাথে। আর সাথে যে চ্যানেলের যে বেল আইকন আছে নোটিফিকেশান, অল নোটিফিকেশান অন করে দাও, যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করলে তোমাদের কাছে সবার প্রথমে পৌঁছায়।
আর বন্ধুরা, তোমাদের বুঝতে কোনো রকম কোনো সমস্যা হলে তোমরা কমেন্ট করে জানাও। তোমাদের কিসের ওপরে সমস্যা হচ্ছে তোমরা কমেন্ট করে জানাও, আমি তোমাদেরকে সলভ করার চেষ্টা করব। তোমাদের টিপস দিয়ে আমি সলভ করার চেষ্টা করব। আর তোমাদের কোনো রকম ইলেকট্রনিক্সের বিষয়ে সমস্যা থাকলে, জানার ইচ্ছা থাকলে কমেন্ট করে অবশ্যই জানাও। আমি সেটা নিয়েই ভিডিও তোমাদের জন্যে আপলোড করব। তো দেরি না করে তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে।